বন্ধুরা, কোনো প্রাণ এই পৃথিবীতে জন্ম নেওয়া সত্যিই চমৎকার একটি ব্যাপার। একজন মা যখন সন্তান প্রসব করতে যায় তখন সে ব্যথার চোটে চিল্লাতে থাকে এবং সত্যি বলতে গেলে সেই ব্যথাকে কখনো কোনো পুরুষ অনুভব করতে পারবে না। সেজন্য বলা হয়ে থাকে মায়ের থেকে আপন এই পৃথিবীতে আর কেউ নেই। মানুষ কিভাবে জন্ম নেয় সেটা তো আপনি অবশ্যই জানেন, কিন্তু আপনি কি জানেন যে পশু পাখি কিভাবে তাদের বাচ্চাকে জন্ম দিয়ে থাকে? জি হ্যাঁ বন্ধুরা, আমি মানুষের নয় বরং পশু পাখির জন্ম প্রক্রিয়ার ব্যাপারে আলোচনা করতে চলেছি, যেটা কিনা সত্যিই একটু ভিন্ন রকম। এই ভিডিওটা পুরোটা দেখে ফেললে আপনি প্রকৃতির নিয়ম দেখে অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার অনেক আনন্দ লাগছে, কারণ আজকে খুবই অন্যরকম কিছু জিনিস আমি আপনাদেরকে দেখাতে চলেছি, যেগুলো হয়তো আপনি আপনার জীবনে কখনো দেখেননি। এই জিনিসগুলো দেখে আপনি সত্যিই অনেক অবাক হয়ে যাবেন, কারণ আপনি আজকের ভিডিওতে প্রকৃতির অনেক অসাধারণ ক্রিয়াকলাপ দেখতে চলেছেন। তো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি দ্য মেগাবক্সের নতুন আরও একটি ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কি জানেন ডলফিন তার বাচ্চাকে কিভাবে জন্ম দেয়? আপনারা হয়তো এখন অবধি ডিম থেকে মাছ ফুটতে দেখেছেন, কিন্তু ডলফিন কিভাবে তার বাচ্চাকে জন্ম দেয় সেটা হয়তো আপনি জানেন না। আপনি এই ক্লিপটাতে দেখুন এই ডলফিনটা তার বাচ্চাকে কিভাবে জন্ম দিচ্ছে। এই ডলফিনটি সাঁতার কাটতে কাটতে ঘুরে ফিরে তার বাচ্চাকে জন্ম দিচ্ছে। এটাই হচ্ছে ডলফিনের বাচ্চা জন্ম দেওয়ার প্রক্রিয়া। এখানে আমার কাছে একটা জিনিস সব থেকে বেশি অবাক লেগেছে, সেটা হলো ডলফিনের বাচ্চাটি পেট থেকে বের হওয়ার সাথে সাথেই তার মার সাথে সাঁতার কাটা শুরু করে। আপনি এখানে দেখুন বাচ্চাটি এমনভাবে সাঁতার কাটছে, দেখে মনে হচ্ছে যে সে তার মায়ের পেট থেকে সাঁতার কাটা শিখে এসেছে। এটা সত্যিই অনেক অবাক করে দেওয়ার মতো। আপনি যদি অবাক হয়ে গিয়ে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনি কি জানেন একটি গর্ভবতী হাতির প্রসব বেদনা উঠলে সে সেটাকে চাপিয়ে রাখে? এমনটা করার কারণ হাতিরা রাতে বাচ্চা প্রসব করতে পছন্দ করে থাকে। তাদের যদি দিনে প্রসব বেদনা ওঠে তাহলে তারা সেটাকে চেপে যায় এবং রাতে গিয়ে সে সেটাকে প্রসব করে। সত্যি এটি একটি অবাক করার মতো ব্যাপার। এর থেকেও অবাক করে দেওয়ার মতো ব্যাপার হচ্ছে একটি মা হাতি পুরো 22 মাস ধরে গর্ভবতী থাকে এবং 22 মাস ধরে তার পেটে বাচ্চাকে লালন পালন করে। আপনি একবার ভেবে দেখুন, যদি কোনো মানুষ এভাবে 22 মাস অবধি গর্ভধারণ করে তাহলে তার অবস্থা কি হবে। কিন্তু একটি হাতির জন্য এটা বড় কোনো কাজ নয়। একটি হাতির বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন তার ওজন 113 কেজি অবধি হয়ে থাকে। এটা সত্যিই অনেক ওজন। এছাড়াও জন্ম দেবার নালী ততক্ষণ অবধি পেটের সাথে যুক্ত থাকে যতক্ষণ না পর্যন্ত পেট থেকে সমস্ত তরল না বের হয়ে যায়। আপনি যদি হাতিকে দেখে অবাক হয়ে যান তাহলে আসুন দেখি এর থেকেও অবাক করার মতো একটি প্রাণীকে, যে কিনা প্রথমবারের মতো তার বাচ্চাকে প্রসব করবে। এই চিতাটি সাউথ আফ্রিকার একটি জু এর, যেটা কিনা কোনো সাধারণ চিতা নয়। সে প্রথমবার সন্তান প্রসব করতে চলেছিল। এটা সত্য যে চিতা খুবই সেন্সিটিভ প্রাণী হয়ে থাকে, সেজন্য বাচ্চা জন্ম দেওয়ার সময়টা তার কাছে আজাবের থেকে কম কিছু নয়। একবার এই ক্লিপটা দেখুন। সে 1 ঘন্টা সময় ধরে তার প্রথম বাচ্চাকে জন্ম দেয় এবং সে প্রথমবারই 5টি বাচ্চার জন্ম দেয়। এই ফুটেজটি 19 সেপ্টেম্বর 2014 সালের। এই জন্মদান প্রক্রিয়া সত্যি অনেক অবাক করার মতো ছিল। আমাদের সবার শেষের এই ক্লিপটি আপনার জন্য অনেক স্পেশাল হতে চলেছে, কারণ হচ্ছে আপনি একটি লাল ক্যাঙ্গারুকে বাচ্চা জন্ম দেওয়া অবস্থায় দেখতে চলেছেন। আমি গ্যারান্টির সাথে বলতে পারি ক্যাঙ্গারু কিভাবে বাচ্চা জন্ম দিয়ে থাকে সেটা আপনি আপনার জীবনে কোনোদিন শোনেননি। আপনি কি দেখতে চান যে একটি ছোট্ট প্রাণী কিভাবে তার মার থলে থেকে বের হয়? আপনি জেনে অবাক হবেন যে যখন একটি ক্যাঙ্গারুর বাচ্চার জন্ম হয় তখন সে কেবলমাত্র একটি ভ্রূণ থাকে। এটা সত্যিই অনেক দুর্লভ ঘটনা। আপনার কি মনে হচ্ছে না যে এই বাচ্চাটি খুব দ্রুতই তার মার পেট থেকে বাইরে চলে এসেছে? আসলে এটাই ক্যাঙ্গারুর বাচ্চার জন্ম দেওয়ার প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় ক্যাঙ্গারুর কোনো প্রকার ব্যথা হয় না, এমনকি ক্যাঙ্গারু নিজেই জানে না যে তার বাচ্চা কখন বের হয়ে থলির মধ্যে চলে এসেছে। আরও একটি অবাক করার মতো ব্যাপার হচ্ছে ক্যাঙ্গারু মাত্র 33 দিনেই বাচ্চার জন্ম দিয়ে থাকে। আমার মনে হয় না যে পৃথিবীতে এমন সুন্দর এবং এত দ্রুত কোনো প্রাণী তার বাচ্চাকে জন্ম দিতে পারে। বেবি ক্যাঙ্গারু একদমই ম্যাচিউর হয় না এবং তার ওজন প্রায় 1 গ্রামের কাছাকাছি থাকে। বাচ্চাটি পেট থেকে বের হয়ে আস্তে আস্তে ক্যাঙ্গারুর থলির মধ্যে চলে যায়। তারপর সে সেখানেই কয়েক সপ্তাহ থাকে এবং সেখানেই সে দুধ খায় এবং চোখ ফোটে এবং একটু বড় হয়ে যাওয়ার পরেই সে সেখান থেকে বেরিয়ে আসে। বন্ধুরা, এদের মধ্যে কোন প্রাণীটি আপনার কাছে সব থেকে ভালো লেগেছে আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।